এই পাখিটি খাওয়ার জন্যও আইনস্টাইনের মতো বুদ্ধি ব্যবহার করে, আর এমন বুদ্ধি ব্যবহার করে যেটা জানার পর আপনার মাথা ঘুরে যাবে। আসলে যখন বৃষ্টি হয় তখন মাটিতে থাকা কেঁচো বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ার ফলে যে ভাইব্রেশন সৃষ্টি হয় সেটা শুনে মাটির উপরে চলে আসে। আর এই কথাটি সিগেল নামের এই পাখিটিকে কেউ চুপি চুপি বলে দিয়েছে। এই জন্য তারা কেঁচোকে বোকা বানানোর জন্য মাটির উপর ডান্স করে আর নিজের পা দিয়ে সেরকম ভাইব্রেশন তৈরি করে যেরকম বৃষ্টি আসার ফলে হয়, যার ফলে কেঁচোরা মনে করে এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু উপরে গিয়ে দেখে এটা তো একটা বড় ষড়যন্ত্র।